জয়গুরু প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য গ্রন্থ অনুশ্রুতির সবকটি খণ্ড হতে কিছু মূল্যবান বাণী আপনাদের সম্মুখে পরিবেশন করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। বাণী। অর্জি যদি নাই হলি তুই, ভালো মন্দ কি, বিদ্যা বুদ্ধি লাখ থাকুক না, ছায়ে ঢালা ঘি। হিতের পথে মিষ্টি বল, সুকৌশলী সমাধান, সহ্য করে কৃতি হওয়া কর্মফলের অবসান। পাওয়ার ধ্যান তুই যতই করিস, করার তপটি বাদ দিয়ে, পাওয়ার আশা বন্ধা ততই, নাকাল হবি খেদ নিয়ে। লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলি না, তবুও চাষ বিধির দয়া মতিচ্ছন্ন বুঝলি না। যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। জীবন চলাই স্বাধীন তুমি, মরণে কিন্তু নয়, মরণ চলন সংক্রমণে অন্যেরও হয় ক্ষয়। গণকে যদি গুরুর পুজোয় বাড়িয়ে তুলতে পারিস, সাফল্য তোর সামগানেতে ভরেই তুলবে দিস। ভাবা যাতা ফুটলে করাই প্রকৃত তখন হয়, প্রকৃত হলেই জানিস ওরে পাওয়ার উপচয়। প্রকৃত যদি নাই হলি তুই, পাওয়া হবে না তোর, ভাবের জলে তৃষ্ণা কি যায়, তৃষ্ণায় রইবি বিভোর। শিক্ষা দিবি কি, আচরণে না থাকলে শিক্ষা কথার ঝিকিমিকি। বিদ্যার আদিম লক্ষ্যই জানিস, অমৃতকে খুঁজে পাওয়া, ঐশ্বর্য জ্ঞান বিভব আদি ওই পথেতেই কুড়িয়ে নেওয়া। স্বাস্থ্য ও সদাচার। ইষ্ট নেশায় তুষ্ট প্রাণ সদাচারী হলে মনের স্বাস্থ্য জীবন শক্তি অটুটভাবেই চলে। সদাচারী নয়ক যেজন ইষ্টবিহীন রয়, পান ও ভোজন তাহার হাতে বিষবহনী হয়। ইষ্ট নিষ্ঠ নিখুঁত চলাই শুদ্ধ সদাচারী, বিনয় ভরা শ্রদ্ধাশীল যে ভোজ্য অন্ন তারি। পাক পোষণী রক্তচাপ অধিক ভোজির বেড়েই যায়, মস্তিষ্ক না পোষণ পেয়ে ক্রমেই চলে ক্ষীণতায়। মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। না নিয়ে যায় রান্নাঘরে এটো ধোয়ার নাই রেওয়াজ, যে যার খুশি পাক ছুঁয়ে দেয় তা খেতে তুই হোস নারাজ। রবি গুরু পৌর্ণমাসী আর চতুর্দশী, আমাবস্যা সংক্রান্তি কিংবা একাদশী, এ কটা দিন অন্তত থাকিস পাতলা পুতলি খেয়ে, ব্যতিক্রমে পয়মালে ধাই ঘৃষ্ট আঘাতে পেয়ে। খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত। যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পাই না সাড়া, মরণ তরণ চলন সেসব হয়েই পড়ে বিক্ষোভিত। সহজ আহার শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নেরই তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস। যত সহজ এই যেখানে, স্বাস্থ্য সেথায় হাস্য মুখ, অমন্তর স্বাস্থ্য পেলেই দেহের আয়ু প্রাণের সুখ। ক্ষুধার তরে খাদ্য স্পৃহা, তেমন তরই লোভ ভালো, লোভের দায়ে পড়বি ফিরে যদি স্বাস্থ্য নাই পালো। ক্ষুধা পেলে পেট পুরুষ তুই খাদ্য দিয়ে 3টি ভাগ, শুদ্ধ জলে 1 ভাগ পড়লে বৃদ্ধি পাবে স্বাস্থ্য রাগ। রান্নার সময়ে দিলে 2 চামচ ঘষা কৃষ্ণ তিল, সেই ভাত খেয়ে স্বাস্থ্যের হবে চিল। শুদ্ধ গব্য ঘৃত দিয়ে খাওয়ার পাতে ছিটিয়ে খেও, স্বাস্থ্য অনেক থাকবে খাঁটি, বোধ নজরে দেখে নিও। টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে এই প্রাচীন নীতি টক দধি। খাবার পাতে শেষ কালেতে খাস যদি তুই নুনে টকে, আপদ অনেক কাটবে তাতে, জানে অনেকে ঠেকে ঠেকে। একটুখানি পুরনো তেঁতুল, খানিকটা তাই ঝোলা গুড়, নুনের সাথে খেয়ে দেখিস স্বাস্থ্য থাকে কত মধুর। খাদ্য খেয়েও এমন তর যা নিরঙ্কুশ পুষ্টি দেয়, পোষণ দিয়েও নষ্ট আনে, সেটা কিন্তু খাদ্য নয়। স্ফূর্তির পরে আসে অবসাদ, অবসাদ আনে সত্তার ভাঙন, এমন তর খাদ্যখানা
জীবনের কিন্তু নয় প্রয়োজন। শরীর যাতে তেজালো থাকে, স্বতঃস্রতা চলে মন, বিষাদ যেটা নষ্ট করে তাই জীবনের প্রয়োজন। জীবনটাকে পালতে হলেই রান্না বান্না করবি এমন, স্বাস্থ্যপ্রদ সুপাচ্য হয়, পাই শক্তি সবার জীবন। লোকচরিত্র অর্জনে পটু, সাশ্রয়ী কাজে সুন্দর সমাপন, এই দেখে তুই চিনবি লোকের দক্ষতা কেমন। আমার চিত্ত চলন কর্ম দীপন, শক্তি স্বস্তি নিয়ে শিব সুন্দর সার্থক হোক সব তোমাকেই দিয়ে। দিয়ে যারা ধন্য হয় কৃতির তৃপনায়, তারাই জানিস শ্রেয় মানুষ তৃপ্তি প্রসাদ পায়। চিনি শুধু মিষ্টি নয়, বিষও মিষ্টি হয়, করণ কারণ দেখে তাহার করিস পরিচয়। ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুদ্ধে চলিস সোজা, দীপ্তি পাবি তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। আত্মশ্লাঘী নিষ্ঠা ভরং তপশ্চর্যা মোটেও নাই, প্রাপ্তি লোভে ঘুরে বেড়াই, ভাগাড়েতেই তাদের ঠাই। চরিত্র ইষ্ট নিষ্ঠার বাগবাগিতায় সবাই চমৎকার, কিছুই কিন্তু করলি না তার স্বার্থ প্রতিষ্ঠার। তোর বৃত্তি ভরা আকুল করা ভরাং ভরা টান, চাওয়ার বেলায় লক্ষ্য জিহ্বা, দেবার বেলায় ম্লান। এই টানে তুই নিজে ঠকে ইষ্টে দিচ্ছিস ফাঁকি, ফাঁকি জেরে মেকি আনে এটাও বুঝলি নাকি। যতই ভালো যাকে বলো, সে যদি না শোনে করে, রুখবে তারে কোন জগদীশ, রাখবে কে তাই শুভে ধরে। দরদি তোমার যে যতই হোক, স্বস্তি দিতে যদি নাই পারে, দরদ তাদের কেমন তর, ব্যথার ধার যদি নাই ধারে। মান মর্যাদার লোভে যারা নিষ্ঠা প্রীতির করে ভান, নষ্ট তারা ঘৃণ্য তারা, হীনত্বেই তাদের অভিযান। এক ঠোক করেই নিষ্ঠা ভাঙে, দেখবে এমন যাদের নিষ্ঠারতি হয়নি কভু, দেখে নিও জীবনে তাদের। ইষ্টের কাছে করলে আদায়, কপাল তাদের খুলবে না, ভাগ্য তাদের নিথর হবে, সদ্দীপনায় ফুটবে না। পুরুষ ও নারী জীবন বৃদ্ধি চর্যা করে, সাধলে স্বামীর উন্নতি, পতিব্রতা কয় তারে, সিদ্ধকামা সেই সতী। স্বামীর প্রতি তো খোর টানে বৃত্তিভেদী নন্দনায়, চলছ যখন মেয়ে তুমি পাতিব্রত্য রয় সেথায়। ওই সাধনায় সিদ্ধ হলেই সতী হবে তুমি, বংশ তোমার উজ্জ্বল হবে, উজ্জ্বল সমাজে ভূমি। শ্বশুর শাশুড়ি মমতা প্রবণ দীপন পুষ্টি তালে, পূজারিণী বউ যেখানে ঘর করোনা পালে। লক্ষ্মী আসে আপনি সেথায় পদ্ম শঙ্খ নিয়ে, কৃষ্টি দোলায় দুলিয়ে তোলে জীবন জ্যোতি দিয়ে। ভক্তিভাজন শ্বশ্রু শ্বশুর পূজ্য দেব দেবীর, তাদের প্রতি সেবাশীলা করবি যে তদ্বীর। প্রাণের উৎস পরশে পেয়ে যেমন সুখী ওরা, সন্তানতর প্রতি তেমন হবেই ভক্তি ভরা। বহ্নি শেখাই খোপা বেঁধে পাপ হননি ত্রিশূল ধর, সিংহ ধাওয়াই খড়গ নিয়ে অসুর বুদ্ধি নিপাত কর। সতীর তেজে ঝলসে দে মা নিঠুর কঠোর অন্ধকারে, মদন ভস্য বহ্নি রাগে বৃত্তি রিপুদে ছাড় খারে। প্রণব তালেষ্ট মন্ত্রে ঝঙ্কারি তোল সকল তন্ত্রে, বিষাণ হাকে রুদ্র দোলায় বজ্র হানি মৃত্যু দ্বারে। আই ছুটে আয় আই মা আমার, ধর দীপকে আর্য তান, ফুলিয়ে তোল দুলিয়ে তোল তাথই তালে আর্যমান। বিবাহ ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তারই বিয়ে সার্থক হয় বংশ ওঠে দুলে। বিয়ে ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তাই। পারম্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায়ই দেখিস ঠকবি না তুই, মরবি না বিষিয়ে। যে পুরুষে করলে বিয়ে শ্রেষ্ঠ পানে ধাও, হৃদয় খুলে যার কাছেতে দীপন পুষ্টি পাও। বংশে শ্রেষ্ঠ দেবতুল্য কিংবা শ্রেষ্ঠতর, সেই পুরুষে করলে বরণ হবে নাই তোর। মেয়েরা যদি স্বেচ্ছাতে বরে না সৎ বরে, কার বউ কার ঘরে যায় ঠিক পাবি কি করে।
উদ্বর্ধন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমনি তেমনি করে বিয়ে করিস না কো ভুল। সমান বিয়ের সাম্য ধাজ, অনুলোমে বাড়ে ঝাঁজ, প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। উঁচুর মেয়ে নিলে ঘাড়ে, দিলে নিম্ন পরে, বংশ মরে লক্ষ্মী ছাড়ে, রাষ্ট্রে আঘাত পড়ে। উচ্চ বর্ণ বংশ বরে, নিম্ন জাতা মেয়ের বিয়ে, অনুলোম তাকেই বলে, সমাজ যাতে যায় উজিয়ে। বীজ পেল না ক্ষেত্র সারি, যেমন যাহার লাগে, ফসল পাবি ওরে লোভী, কোন কর্মের বাগে। সদৃশ্য জাত ছেলে মেয়ের, সদৃশ্য ঘরেই বিয়ে দিস। ছেলের বিয়ে বুঝে সুঝে, মাতৃবর্ণে কিন্তু দিস। সাদৃশ্য ঘরে করলে বিয়ে, প্রকৃতিও তেমনি হয়। জীবন যুদ্ধে সে জাতকের, তেমন তর হয় জয়। অকুলীনের মেয়ে বিয়ে, কুলীনে দেওয়া যোগ্যতর। সাদৃশ্য ঘরে বিয়েই কিন্তু বিপত্তিতে শ্রেয়তর। শ্রেয় সাদৃশ্য বরেণ্য কিনা, কুল বৈশিষ্ট্যের সঙ্গতি নিয়ে, দেখে শুনে হিসেব করে সেই বরে দিও মেয়ের বিয়ে। শ্রেয় ঘরের কন্যাকে যেই বউরূপে তুই নিলি, স্বর্গ তপা বংশটি তোর মরণ মুখে দিলি। স্বগোত্রতে বিয়ে হওয়া সেটাও কিন্তু ভালো নয়, সমান লোহের বিক্ষোভেতে হয় বংশের উপচয়। রেতে থাকে জীবন গতি, সংস্কারের অঙ্কুর নিয়ে, ব্যতিক্রম বিয়েই নষ্ট পায় তা, ক্রমে ক্রমে যায় মিয়ে। বীর্যে থাকে বুৎপত্তি রেণু, ডিম্ব কোষী শরীর দেয়। স্ত্রী পুরুষের সাদৃশ্য বিয়েই সন্তান সুষ্ঠু জীবন পায়। দাম্পত্য জীবন, লক্ষ্য কাজে ব্যস্ত থেকেও স্বামী সোহাগ ভরে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে। আলোচনায় সৎ কথাটি উদ্দীপনের অতি, এমনি এই লভে নিশ্চয় শ্রেষ্ঠ সুসন্ততি। স্বামীর ভালো করতে গিয়ে স্ত্রীর সতীত্ব জাগে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতেই পুরুষ সতে থাকে। স্বামী স্বার্থে অটুট গতি, অবশ মনটি নয়, ফন্দি ফিকির ওই তালেতেই স্বামী উদ্দীপয়। সদাচারে অটুট নিষ্ঠা, ইষ্টে প্রীতি যার, জীবন কাজে ধর্মনীতি পীড়ন ব্যবহার। সদালাপি স্বামী আনতি, উছল প্রাণা যেই, দীর্ঘ জীবন রত্ন গর্ভা, জানিস নারী সেই। স্বামীর ব্যথায় বুক ফাটে না, চমকে না তো মন, হৃদয় উজাড় করে তাতে তারই স্বার্থ প্রতিষ্ঠাতে, বুক দিয়ে যে করে না কো স্বামীর সম্পূরণ। এমন নারী যার ঘরে, আপদ তার কি কভু সরে, চলেই চলে সে ছাড়খারে, হুতাশে ডোবে মন। সব প্রবৃত্তি ভেদে করে টান, স্বামীতে যেই ধরবে, সতী লোকের প্রথম ধাপে তখনই তুমি চড়বে। সমীয়হীন স্বামী সঙ্গ, শ্রদ্ধা হৃদয় নয়, প্রবৃত্তিতেই স্বামিত্ব যার, ছেলেও তেমনি হয়। সুপ্রজনন, কৃষ্টিজাত সংস্কারের জৈবী সংগঠন, সৃষ্টি করে রজবীজের ধরন ধারণ। বিসদৃশ্য সম্মিলনে অসমত্বে ধায়, সমত্বকে হারিয়ে ফেলে বিকৃতিতে পায়। চিন্তা কর্ম সংস্কারেতে দাগ উপজয় ডিম্বরেতে, তেমন তরই ধরে শরীর মেয়ের কোখে পুত। জীবন চলনা ঠিক রাখিস তুই, পেতে সুষ্ঠু সুত। এক নিশেকে রেত শরীরই অযুত জীবন ধায়, ডিম্ব কোষ্ঠী যেমন ধরে তেমনি শরীর পায়। নারী হতেই জন্মে জাতি, থাকলে জাত তবেই জাতি। স্বামীতে যার যেমনি রতি, সন্তানও পায় তেমনি মতি। অভ্যাস ব্যবহার যেমন তর, সন্তানও পাবি তেমন তর। যে ভাবেতে স্বামীকে স্ত্রী করবে উদ্দীপিত, সেই রকমই ছেলে পাবে তেমনি সঞ্জীবিত। রতিকালে উদ্দীপনে শুভ সম্বেগ প্লাবন ছাড়া, নারীর মনের বিপাক যেমন, সন্তানও হয় তেমনি ধারা। বাপ হতে পায় ধী প্রকৃতি, মায়ে যোগায় ধাত, বিসদৃশ্য মিলন হলে জন্মে কুপকাত। স্ত্রীর বিরাগ কমাতে গিয়ে কামাসক্ত হবে না, শিশু হলে ক্ষীণ হবে, তুমিও ভালো থাকবে না। অভ্যাসের ঝর্ণা হতে জন্মে সংস্কার, সন্তানেতে বংশক্রমে তারই তো সঞ্চার। পিতা বয়েই এলো যে তোর অস্তিত্বের জীবন ধারা, মাতা সেটা মূর্তি দিল, সত্তা হলো জীবন ঘেরা। স্বামীতে স্ত্রীর নাইক নিষ্ঠা,
স্ত্রীতে স্বামীর নাই কোটান, এমনতর চলন যাদের শ্রদ্ধা হারা হয় সন্তান। বিসদৃশ্যে করলে বিয়ে অসৎ কিন্তু তাতেও হয়, যতই শুদ্ধ শান্ত হোক না আনেই কুলার দেশের ক্ষয়। ব্যতিক্রম দুষ্টা না হলে স্ত্রী, সদৃশ্য শিষ্ট হলে স্বামী, পূর্বপুরুষের গুণ গাথায় হয় সন্তান ঊর্ধ্বগামী। রেতে স্বভাব যেমনতর, ডিম্বকোষের যেমন ধৃতি, সন্তানও পায় তেমনি আবেগ, তেমনই হয় তার নিষ্ঠাকৃতি। ডিম্বকোষে পিতার ধী যেমন চলে বিভাজনায়, রেত অনুগ বিন্যাস পেয়ে শরীর সংগঠিত হয়। সংগঠিত ওই বিধানটাতে জাতি বর্ণের যা সঙ্গতি, তেমন তর হয়ে বাড়ে জাতক জনার জীবন প্রকৃতি। দত্তক নিষ্ণে স্বগোত্র ছাড়া, বংশ হবে লক্ষ্মী ছাড়া, বংশের ধারা ভেঙেই যাবে বিকৃতিতে খাবি খাবে। সন্তান চর্যা পালন না করে নীতিবাক্য শুনিয়ে ছেলেই যাসনে থেমে, এতে কিন্তু ছেলে পুলে ইত্রামিতে চলেই নেমে। প্রসব করা কঠিন যদিও সন্তান পোষণ সহজ নয়, সন্ধিৎসা সহ বুদ্ধিমতী দক্ষ নিপুণ হতেই হয়। আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি, সেইটিই হবে মোক্ষম ছেলের, হিসেবে চল নয় পস্তাবি। ছেলে পুলে দিতে এলেই বাহুবা দিয়ে সেইটি নিবি, সদ্দানের প্রবৃত্তিটিকে ওই তালেতেই গজিয়ে দিবি। মাতৃটানে বৃত্তি কাবু ছেলে পুলের যেইখানে, সার্থক বৃত্তি সমাহারে শত উন্নতি সেইখানে। সেবা বুদ্ধি শতই জাগে এমনি ধাজেই মানুষ করিস, বড়র মানটি রাখে যাতে কথায় কাজে সেইটি ধরিস। ইষ্ট কথায় সদাচারে ঝালিয়ে দিবি মনের রং, স্বভাব হবে তেমনি ছেলের, চলন বলন তেমনি ঢং। পিটনি দিয়ে শাসন করে শেখাতে যাসনে ছেলেই কিছু, কুবুদ্ধিটি তলছা মেরে ছুটবে সর্বনাশের পিছু। মায়ের উচিত পিতার প্রতি সন্তানের শ্রদ্ধানতি বাড়ে যাতে তেমনি করা, উছল এতেই সন্ততি। পিতার উচিত মাতৃভক্তি অটুট থাকে সন্তানের, ব্যবহার আচার কথাই তেমনি পুষ্ট করাই মঙ্গলের। ছেলে পুলোই ভয় দেখাস নে, সাহস সাথে শোনাই, বাড়িয়ে দিবি এমনি ভাবে বাহবা ভরা ভঙ্গিমায়। যেমন স্বভাব আচার বিচার পড়োশি পরিবারে, সন্তানের স্বভাব বাধা জানিস তেমনি তারে। স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলে পুলেই দেখে, গোল্লায়েরই সদর দ্বারে বাছাগুলোই রাখে। সমাজ যে জাতিতে যত বেশি সাধবিধিরা নারী, জীবন্ত সে জাতি ততই বিশ্বতম হারি। কামার্ত হয়ে পুরুষ যদি লুব্ধ করে নারী, সদ্য আয়ু হারাবে সেই সমাজ ধ্বংসকারী। পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। বর্ণাশ্রম ঐতিহ্যে নাই অটুট নিষ্ঠা, নাইকো নিষ্ঠা জাতি বর্ণের, বিবাহে যাদের ব্যতিক্রম বুদ্ধি, সৃষ্ট জনম নয়কো তাদের। পূর্বপুরুষের জীবনধারা যদি তোমাতে বইল না, কোথায় তুমি কে বা তোমার কুল গৌরব রইল না। দারিদ্র আলস্য অবিশ্বাস আত্মশ্লাঘা কৃতজ্ঞতা, দারিদ্রকে খুঁজছ কোথায়, এদের কাছে দারিদ্রতা। পাওয়ার কাজে নাইকো নেশা, অভাব বোধে হাউতাস, দৈন্য কথা কয়কে বলি, দুর্দশাতেই তার নিকাশ। লোকের সাথে না রাখলে ভাব, অনুকম্পী পরিচর্যায়, দুঃখ দারিদ্র আপনিই আসে নিয়ে কটুক উপর্যায়। ব্যবহার নিজেই বুঝে হতে রে পাকা, ধাক্কা খেতে হবেই অনেক, বহুদর্শীর হাত ধরে তাই দূর করিস তোর শঙ্কা যতিক। পরের কুশল দক্ষতাকে করে যারা খর্ব, খাটে আত্মপ্রতিষ্ঠাতে কুহকে যায় সর্ব। ব্যথার কথা বললে রে কেউ শুনিস আগ্রহ নিয়ে, যেটুক পারিস মুক্ত করিস সার্থক সেবা দিয়ে। মিত্রকেই যে শত্রু করে উপকারীর অপকার, বিশ্বাসঘাতক হয় সে নরক তাহার দুর্নিবার। আলস্য আর দোষ দৃষ্টি থাকে যদি তোর,
দুঃখ আঘাত অবসাদে হবি রে বিভোর। নটের মতো চল ওরে তুই ভব রঙ্গমঞ্চ মাঝে, ইষ্ট স্বার্থ রাখতে অটুট কর অভিনয় তেমনি ধাজে। চাউনি তোমার মিষ্টি কর কথা, চলন তোমার মিষ্টি করে ঘুচাও সবার ব্যথা। মিষ্টি কথার বৃষ্টি দিয়ে সৃষ্টিকে তুই শান্ত কর, কুশল চর্জি ব্যবহারে দুনিয়াটাকে আগলে ধর। কথাই যদি মিষ্টি ফোটে সুহাগ ব্যবহারে, দরদে তুই অনেক পাবি অন্তরে বাহিরে। তোমার প্রতি যে ব্যবহার অন্যে করলে ভালো লাগে, তুমি কিন্তু অন্যের প্রতি তেমন তরই করো আগে। হিংসায় হিংসা বাড়ায়, প্রীতি বাড়ায় প্রীতি, করবে যেমন পাবেও তেমন, এই সাধারণ রীতি। সাপের মুখের খুলতে রে বিষ, ধূর্ত বেদে হতেই হয়, ইষ্ট নিষ্ঠ চালে পাকা, নইলে শত বেদেই নয়। প্রবৃত্তি। লোকের কথা শুনেই যারা নিন্দা নিয়ে চলে, বিষাদ সহ বিপদ তাদের পদে পদেই ফলে। কেবল পাওয়ার ফন্দি যার, দেবার হাতটি হতচেতন, এক ডাকেতে বলছি আমি ব্যর্থ তাহার উন্নয়ন। জন্মগত ভ্রষ্ট যারা, সৎ বা দয়ায় হয় না বশ, ভয়েই কেবল অনুগত, শুভের পথে পায় না রস। ইষ্টহারা নিষ্ঠা যাদের, ভ্রাতৃভাবের উপাসক, শ্রেষ্ঠ জাতায় অষ্টরম্ভা, হীনত্বই তার জনক। খামখেয়ালি ধরলি খেয়াল, সার্থকতায় চললি না, করণ প্রবণ ধরন ধারণ, উৎসাহকে ধরলি না। ঠগিরি ঝুলে ঠকলি কেবল, পেলি শুধুই বঞ্চনা। চলতিস যদি সচ্চলনে, অভাব টভাব রইত না। হৃদয় যদি আশ্রয় পায় প্রিয় প্রীতির কোলে, সব কিছু তার সার্থকে ধায়, উল্লাস পায়ে চলে। সৎকে যারা বিদায় দিয়ে অসৎ পথে চলতে থাকে, অসতে হয় সর্বহারা, পরেই নানা দুর্বিপাকে। চিত্তবৃত্তির হয় নিরোধ, যুক্ত হলে গুরুর সাথে, বৃত্তির ঘোর যতই ভাঙে, ধিও গজায় ততই মাথে। স্বার্থ নেশাই পরার্থকে বাতিল করে যেজন চলে, ঠিক জানিস তুই ওই চলনে বিষাক্ত আনে কুফল ফলে। নষ্টামিত জাল পেতেই রয়, করতে নষ্ট সজ্জনে, ভ্রষ্ট পথে ছিচড়ে নিয়ে লোক দেখায় শুধু টানে। প্রবৃত্তি নিয়ন্ত্রণ। বহুর সেবায় দিন খোয়ালি, চলল জীবন বেমালুম, এক স্বার্থী না হওয়াতে জীবন হলো শুধুই জুলুম। সুয়ের সাথে যোগ দিয়ে তুই সফল কর তাকে, আসবে সুযোগ সুফল সাথে, জয় গম্ভীর আঁকে। কপট টান। সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ, দিলি কিন্তু নবঘণ্টা, নিতেই লেলিহান। এতেও বলিস করিস ধর্ম, ভগবানে দাবি, ঠকিয়ে মানুষ ঠকলি নিজে, বিধিকেও ঠকাবি। ভাবের ঘুঘু ভক্তি বাগিস, কর্ম হারা ধর্ম প্রাণ, আজ গবিতেই আস্থা শুধু, জাহান নামে তাহার স্থান। বাঁচতে ভালো এসে রে তুই, বাসলি ভালো কারে, প্রতিদানেও তাই পাবি তুই, মজলি নিয়ে যারে। ভালোবাসিস অনেক বলিস, নিদেশ মেনেই চলিস নে, ঠিকই জানিস প্রিয়কে তুই স্বার্থ ছাড়া মানিস নে। সংজ্ঞা। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। কর্ম করে যাহা পাও, ইষ্ট কাজে যদি দাও, দিয়ে হলে ধন্য ভাগ, তবেই কর্মফল ত্যাগ। সব প্রবৃত্তিরত থাকে ইষ্ট কার্য লয়ে, সেই সন্ন্যাসী সেই তো যোগী, কাল নত যার ভয়ে। দুকুল দোলা মনটি থেকে প্রশ্ন শূন্য হয় যখন, বিশ্বাস বলে তাকেই জানিস অচ্যুত মন হয় তখন। আত্মাতে যে সৃষ্টি ধারা সূক্ষ্ম স্থূলে বয়, আধ্যাত্মিক জগৎ তাকেই সুধীজনে কয়। উৎসহারা বেকবু পারা অধঃপাতে রীতি, তাকেই জানিস অসুর বলে বাঁচা বাড়ার ভীতি। ঈশ্বর তবে কে? ধারণ পালন সম্বেগ সিদ্ধ উৎস শ্রোতা যে। ভগবান তবে কে? ভজন দীপন জীবন শ্রোতা কল্যাণ কল যে। ইষ্ট তবে কে? ধারণ পালন সন্দীপনায় মত্ত মুখর যে। মন্ত্রকারে কয়, যেতুক ধরে সয়ে বয়ে হয় জীবনে জয়। আত্মাকারে কয়,
জীবনধারার গতি নিয়ে সত্তা সংরক্ষয়। সাধুকারে কয় নিষ্পাদনে সিদ্ধ যারা চরিত্রে তন্ময়। ভক্তি তবে কি? অর্জি ভজন, অর্জি নিষ্ঠা, অর্জি তপাধি। মুক্তি এলো সেই মনের গ্রন্থি ভেঙে চুরে ইষ্ট নিষ্ঠ যেই। যোগকারে কয় চিত্ত বৃত্তি যা সব যাতে একেই সার্থক হয়। অনুরাগ, ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। অনুরাগের টান ধরাতে কাউকে তো কেউ পারে না। টান ফোটে তার তেমনতর যেমনটি তার কামনা। আদর্শতে আপ্রাণতা উচ্ছল হবে যত, শৌর্য সাহস সহিষ্ণুতা উথলে উঠবে তত। অনুরাগে বৃত্তি কাবু, মমতায় আত্মবোধ, স্নেহে থাকে ভরণ বুদ্ধি, প্রেমে তামাম শোধ। আগুন জ্বালা আবেগে যদি বুকেই তোর থাকে, এক চুমুকে করবি নিকেশ চলার বাধাকে। ইষ্ট নেশায় বৃত্তি কাবু, সেই তো আসল টান, সেই টানই তো ভালোবাসা, শক্তি মূর্তিমান। ভাব ভক্তি ভালোবাসা যতই বাধা পায়, ততই তারা উচ্ছলতায় পৃষ্ঠ পানেই ধায়। ইষ্টে রেখো ভক্তি অটুট, শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙাও স্বভাব, পড়বে না কো দুঃখে। ইষ্টে যদি না রলো ভাব, অভাব কি আর যায়? ডাইনি অভাব নানান ধাঁচে রক্ত চুষে খায়। ক্ষিপ্র চতুর দক্ষ নিপুণ যেমন ইষ্ট টানে, বৃত্তি স্বার্থ হবেই মলিন, বজ্র জীবন আনে। ইষ্ট টানের অমোঘ চলায় দেখবে অনেক গ্রহের ফের, খাবি খেয়ে পাল্টে গেছে রেখে সতের ঝলক জের। পতিব্রতা পত্নী যেমন নষ্ট নাকাল হয় না, ইষ্ট নিষ্ঠাবানেও তেমনি পাতিত্বতে পায় না। চাহিদা অযুত হলেও পূরণ, তৃপ্তি কিন্তু মিলবে না। পৃষ্ঠ টানের এক প্রাণতায় তৃপ্তি কভু টলবে না। ঈশ্বরের ভালোবেসে যার যেমনই তৃপ্ত প্রাণ, সেই তো পারে ভর দুনিয়ায় করতে তেমন শান্তি দান। প্রীতির মতো নায়ক কিছু প্রয়োগ করতে যদি পারো, প্রীতির তরে মুগ্ধ সবাই, প্রীতি জিনিস এমনতর। নিষ্ঠা অনুগতি কৃতি ভালোবাসায় যদি থাকে, ভর দুনিয়া ভেঙে গেলেও সাধ্য কি যে ভাঙে তাকে। কর্ম কৌশল, কর্ম যদি বাস্তবতায় মূর্ত করেই তুললি না, প্রাপ্তি যে তোর বন্ধা হলো, পাওয়ার পথে চললি না। জ্যোতিষ ধরে করতে চাস বাঁচা বাড়ার কিস্তিমাত, জীবন চলনা খাবি খেয়ে হয়েই থাকে ধূলিসাৎ। প্রকৃতির ধর্ম এমন শূন্য যাতা ভরিয়ে দেওয়া, অবাধ উজাড় ইষ্টার দেহ পদে পদে ফলবে মেওয়া। দৈবী বিপাক প্রবল যবে, পুরস্কারে দৃষ্টে জোর, পুরস্কারের দক্ষ পূরণ কমিয়ে দেবে দৈব তোর। তত্ত্বকথা, কাম আবেশে স্ত্রী পুরুষ যেমন করে উপভোগ, শ্রেষ্ঠ কাজে বাস্তবতায় তেমনি হলে তবেই যোগ। পুঞ্জীভূত অপকর্মের ফলগুলি তোর কাটছে কিনা, বুঝতে দেখবি চরিত্র তোর উচ্চ ঝোঁকে ছুটছে কিনা। ধ্যানে নিঝুম মনটা যখন চিত্তটি সজাগ, অন্তরেরই চেতন সারা জৃম্ভে অনুরাগ। চেতন ভাবে নানা রূপে তখন চিত্তখানি, ওরই ভিতর ফুটিয়ে তোলে কতই দৈববাণী। সেবা, নেওয়া ছাপিয়ে দান ও দয়া না দাঁড়ালে তোর, জোকের মতন শোষক রে তুই অলস ভণ্ড চোর। ছোট্ট যারা নিচু যারা তোমার আলিঙ্গনে, ফুল্ল প্রাণে মাতাল হয়ে পৃষ্ঠ উদ্দীপনে। স্বার্থ বলে আঁকড়ে ধরে করলে তোমার বন্দনা, শ্রেষ্ঠ তুমি সম্রাট তুমি নরলোকের সান্ত্বনা। প্রয়োজন পালি পরিচর্যায় লোক দরদি হবে যত, তোমার নির্দেশ মানবে তারা দিয়েও ধন্য হবে তত। সৎপাত্রে করিস দান শ্রদ্ধা সহকারে, অভাব ক্রমেই পালিয়ে যাবে তেপান্তরের পারে। আদর্শ, সৎ ও শ্রেষ্ঠ আশ্রয় যার, উন্নতি হয় অবাধ তার। বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে, অভয় পথে সেই তো নেয়। স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা।
মাতা পিতা শ্রেষ্ঠ জনে শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। গুরুর জিনিস করলে হরণ, রীতি সম্বেগ স্নায় উপায়, ব্যাধির বিষে পাগল পারা, ডাইনি বিপাক পিছে ধায়। ভক্তি অটুট নারায়ণে, দক্ষ পটু যার সেবা, ঝঞ্ঝা আসুক শতেক রূপে, রুদ্ধ করে তারে কেবা। ইষ্ট গুরু লোক সারথি নয় দরিতকারী, পুরন পুরুষ দয়াল ঠাকুর সৎ অশনি ধরি। ধর্ম অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। বাঁচা বাড়ার মর্ম যা ঠিক জানিস, ধর্মতা। ইষ্টভৃতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, ইষ্ট প্রাণন ফেপে ওঠে, তবেই পাপের পরিত্রাণ। বাঁচা বাড়া ক্ষিন্ন যেথায়, আচরণ মলিন, খুঁজে পেতে দেখিস সেথায় ধর্ম স্বাস্থ্যহীন। ধর্ম যেখানে বিপাকী বাহনে, ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। ধর্ম মানে আর কিছু নয়, যোগ্যভাবে বাঁচা বাড়া, নিজ সহ পরিবেশের ধৃতিচর্যার এই তো ধারা। দীক্ষা যদি শিক্ষাকে তোর অনুশীলনে উছল করল না, সেই দীক্ষা তোর করবে কিবা, পাবি উপহাস লাঞ্ছনা। সব যা কিছুর অধিপতি, ধারণ পালন স্বভাব যার, একনিষ্ঠ সেই তবে হও, অমৃত তো সেই তোমার। জীবনটা তোর নয়কো বাতুল, নয়কো বেকুব মিথ্যা ভরা, বিধির বিধান চল রে মেনে, হবেই জীবন তৃপ্তি ভরা। ইষ্টের কাছে নিও না কিছু, দিও তাকে যত পারো, নেওয়ায় বাড়ে স্বার্থ বুদ্ধি, দেওয়ায় প্রীতি গাঢ়। জীবন নিয়ে চলিস ফিরিস, সত্তার ধার ধারলি কি, সাত্তত যে পন্থাটি তোর, সেই পথে তুই চললি কি। ধর্মই কিন্তু শিক্ষা কেন্দ্র, ধর্মই আনে উন্নতি, ধর্ম আচরণে নেই থাকে শিষ্ট সুন্দর পরিণতি। সকল ধর্মের সেরা ধর্ম, পুরুষোত্তমের শরণ নেওয়া, সর্ব পাপের মোচন তাতে, তাতেই হবে সফল যাওয়া। সাধনা সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপে, কাটে অকাল যমভীতি। উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরাই জপ, যথা সময় ইষ্ট নিদেশ, মূর্ত করাই তপ। চলন হারা চরণ পূজা, বন্ধা পূজা তাই জানিস, আদর্শতে অটুট চলন, বর্ধনা তোর তাই মানিস। ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি, তুই ভালো না বাসলে তারে ছায়ে ঢালা ঘি। দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি, দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথা, সেথাই তো সিদ্ধি জাগে। প্রশ্ন আমার অস্তে যাউক, রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন, মরণ স্তব্ধ করে। 10 বিধ সংস্কার, মনে রাখিস নিষ্ঠা সার, মরণ ভেদি অমর হওয়া, আর্য নীতির শিষ্টাচার। ইষ্ট তোর দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ও পারে, আপন করে নিয়ে তারে তুই কর্ম আচার ব্যবহারে। নারায়ণকে উপেক্ষা করে লক্ষ্মী পুজোর লাখ বাহানা, লক্ষ্মীকে কি বাঁধতে পারে, জম জাঙাল তাই দেয় হানা। খাওয়া শোয়া যৌন ক্রিয়া, এই যদি হয় জীবন তাল, সম্বর্ধনা তপশ্চর্যা না থাকলে সবই জানিস মায়াজাল। ইষ্টভৃতি ইষ্ট ভরণ, পিতৃপোষণ, পরিস্থিতির উন্নয়ন, এ না করে যাই করিস না, অধঃপাতেই তোর চলন। হোস না যোগী, হোস না জ্ঞানী, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। দীক্ষা নিলে জানিস মনে, ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিলে চেতন রয়। বিপদ আপদ বেড়া জালে, শক্তি যদি পেতে চাও, শ্রদ্ধা ভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ভিক্ষা করেও ইষ্টভৃতি করলে আর্য ছেলে,
অযোধ্যীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। জীবনযজ্ঞের প্রথম অর্ঘ্যই ইষ্টভৃতি ঠিক জানিস, অস্খলিত অনুগত্যে উছল প্রাণে নিত্য সাধিস। শিষ্ট আচার সদ্দীপনায় ইষ্টভৃতি যারাই করে, নিষ্পাদনী তৎপরতায় তারাই কিন্তু ক্রমে বাড়ে। যজন যাজনিষ্টভৃতি মহান ভয় তরার নীতি, যজন যাজনিষ্টভৃতি করলে কাটে মহাভীতি, যজন যাজনিষ্টভৃতি বিপাক তাড়ন বজ্রনীতি। অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যার সকল ত্যাগ, ওই রাগেরই অনুরাগে করিস ইষ্টভৃতির জাগ। সস্তয়নী বাঁচা বাড়ার চাষ যদি বর, নিখুঁতভাবে সস্তয়নী ধর। আপদ বিপদ দারিদ্রতা যতই আসুক কাটবেই তা, যত ব্রতই করিস না তুই সেরা সস্তয়নী। করতে করতেই দেখতে পাবি উন্নয়নের খনি। জীবন বীমা সস্তয়নী, জাতের বীমাও ওই। সস্তয়নী অবজ্ঞাতে কিসে পাবি তুই থই। যেমন গ্রহই থাক না তোর, গ্রহের ফেরে পড়বি কম। থাকতে আয়ু ঘাল হবি না, থাকিস সস্তয়নীক্ষম। আর্য কৃষ্টি অমৃতের সন্ততি তুই, অমৃতই তোর জীবনধারা। মরণ ভোজে মরণ খুঁজে হবি কেন সর্বহারা। জীবনটা তোর বেড়ে উঠুক তৃপ্তি ভরা বৃষ্টি নিয়ে, ধৃতি চলুক কৃষ্টি পথে সৎকরণে জ্ঞান বিনিয়ে। কর্ম শুনলে অনেক করলে না, ঠকলে কত বুঝলে না। কিন্তু মাঝে নাইকো করা নাইকো ধরা অন্তরে, আছে অলস উচ্ছৃঙ্খলা নিত্য চলার সংসারে। ভালো বলে বুঝবি যেটা, করবি সেটা তৎক্ষণাৎ। কঠিন বলে ছাড়বি না তা, না করে তার কিস্তিমাত। অবশ হয়ে থাকবি কেন, আলসে কেন রইবি বসে। ইষ্ট নেশায় মাতাল হয়ে জীবন চর্চা কর না কষে। জীবনটা যাতে বাঁচে বাড়ে উথলে ওঠে প্রাণে, সেই তো ভজন সেই তো চর্যা তাই তো বিভব আনে। বিধি হলো তাই যে আচারে সুস্থ জীবন থাকে না বালাই। অধিপতি সবার যিনি তাকেই লোকে বলে ঈশ্বর। ধারণ পালন সম্বেগী যার, ধৃতি তপে তাকেই ধর। নিষ্ঠা নেশা আনুগত্য নাইকো ইষ্টে যার, জীবন চলন ছিন্ন ভিন্ন হয়েই থাকে তার। ভক্তি ভক্তিই কিন্তু শক্তি বাড়ায়, হয় না ভক্ত অলস বেকুব। ভজন সেবায় দীপ্ত তারা, পাপ বিনাশক তীব্র ধূপ। নারী কেশ বেশ বোধ ব্যবহার চারি মেয়ের অলঙ্কার। উপেক্ষা করে স্বামী চর্যা, সন্তান চর্যায় যারা পাগল। সেই মেয়েদের ভাগ্য বেতাল, সন্তানদের রয় নাগল। একনিষ্ঠ একচর্যী মেয়ে পুরুষ যারাই হয়, উচ্ছলাতে তারাই করে দুনিয়াটার হৃদয় জয়। সতীত্ব যার স্বভাব সিদ্ধ চর্যাপটু মন, জগদ্ধাত্রী মূর্ত মেয়ে সংসারের জীবন। আশা দিও ভরসা দিও সুচারু সুব্যবস্থায়, যাতে সবাই উচ্ছলাতে অন্তরেতে তৃপ্তি পায়। মনোবিজ্ঞান ভূত দেখিস তুই কোথায়, তোর অন্তরের উৎক্ষেপণা মূর্তি লভে যেথায়। বোধকৃতি নাই কিন্তু ভাবের কথা বেদম কয়, সব ভাবেরই অভাব তাহার কোনো ভাবেই শিষ্ট নয়। ভাবিস বলিস যতই কিছু, না করলে কিন্তু হবে না। বোধ অভ্যাসে গাঁথলে সত্তায় সিদ্ধ হবে সাধনা। অনুভূতি প্রসাদ ছাড়া অন্য কিছুর দেওয়া ছাড়া চাওয়া নেই। সেবাচর্যী উদ্দীপনায় বাড়বে তুমি করবে যেই। তুমি যাহা দাও তাই মোর ভালো, আমি যাহা চাই ভুল। আধারের মাঝে রাখিয়াছ আলো, অসীমের পাশে কুল। ভক্ত হৃদয় বৃন্দাবন ভগবানের নিবাস জানিস। ভজন রাগের সুসাধনে হৃদয়ে তাকে ডেকে আনিস। ব্রহ্মজ্ঞানের আলো মানে বৃদ্ধিটাকে দেখা বোঝা। আঁকা বাঁকা যে সব বোধ সব কিছুকে করে সোজা। জীবনবাদ বাঁচতে হলে বাঁচার বিধান মেনে তোমায় চলতেই হবে। নইলে বাচন বাঁচবে না আর, নিছক জাহান্নামেই যাবে। নষ্ট হওয়া নয়কো কঠিন,
বৃদ্ধি পাওয়াই কঠিন হয়। সাত্যত ঋদ্ধির বান্ধব যারা, তাছাড়া কেউ বান্ধব নয়। ভালো বাকি মন্দ বাকি বুঝতেই যদি না পারো তুমি, জীবনটা যে হবে তোমার ভালো মন্দের জংলা ভূমি। কত কথার হিসেব রাখিস, বাঁচার হিসেব রাখিস না। বাঁচা বাড়ার বর্ণবোধি, ধর্ম আচরণ জানিস না। ব্যথার ব্যথি সুখের সুখী, প্রীতি নিষ্ঠা হৃদয় ভরা। পৃষ্ঠ চর্যায় শ্রেষ্ঠ যে জন, জীবন যে তার সুধার ধারা। দাও দহনে উঠ না জ্বলে, ভরসা ভরা হৃদয় নিয়ে। অমৃত খোঁজে থাক লেগে তুই, গবেষণা বিবেক নিয়ে। তৃপ্তি ভরা মুখের হাসি, দীপ্তি ভরা চক্ষু তোর। উছল করা মুখের কথা, শুনে সবার হোক না ভোর। দৃপ্ত যেজন গুরু গৌরবে, গুরু চর্যাই প্রধান যার। ধার ধারে কি অসৎ কিছুর, উন্নয়ন চর্যাই প্রধান তার। ইষ্ট নিষ্ঠানুগত্য কৃতি, নেশা হয়ে যদি রইল না। সব দিক দিয়ে বৃদ্ধি বিন্যাসে, জীবন তোমার বইল না। রাজনীতি শাসন যদি তুষ্টি না দেয়, তৃপ্তি না দেয় জীবনটাই, সে শাসনে কি হবে তোর, মরবি শুধুই দেশটাই। শাসন যে তাই শাস্তি আনে, শান্তি হারা হয় তারা। শাস্তি কিন্তু শাসন নয় কো, যেনই সেটা অসৎ ধারা। শাসন যদি পোষণ দিয়ে সত্তায় স্থিতি রাখল না, সে শাসন তো কোনো ক্রমেই বিধির বিধান ধারল না। সাত্যতবাদী সবার সেরা, ও বাদ দিলে সবই কানা। বেঁচে বেড়ে চলতে হলেই জীবনবাদের চাই সাধনা। দর্শন বিদ্যা বাগীশ অনেক আছে, জীবন ধর্ম বোঝে না। ধৃতির চলন কৃতি নিয়ে নিয়ন্ত্রণ করতে পারে না। অশেষ জাদু পরম সত্তার, তাই তো জাদুর ধারেন না ধার। সীমাই ব্যক্ত হলেও অসীম, আধিপত্য থাকেই তার। লোকের যেমন চলন ফেরন, ভগবানেরও তেমনি হয়। ভজন দীপ্ত ধৃতি কিন্তু, ভগবানেই সক্রিয় রয়। ভগবানে নাইকো ভেজাল, ভজন দীপ্ত সদাই যিনি। ভালো মন্দের পারে থেকেও ভালো মন্দের সমান তিনি। ভয় নাই ওরে ভয় নাই, ইষ্ট স্বার্থে প্রাণ যে করেছে দান। ক্ষয় নাই তার ক্ষয় নাই। প্রার্থনা দয়াল আমার, প্রভু আমার, বিভব বিভূতি সত্তা। বিভু আমার, পাতা আমার, ধৃতি দীপনি গোপ্তা। তাড়ন পীড়ন যা করো তুমি, অনাহারে বা উপহারে রাখো। তাকাও কিনা আমার দিকে, কিংবা ঘৃণার চোখে দেখো। যাই করো না তুমি আমার, আমি তোমার চিরদিনের। তোমার সেবাই আমার ধর্ম, তোমার কাজই আমার তপ। স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক বা না হোক, তোমার অতৃপ্তি করিছে ভয়। তুমি যাহাই হও আর যেমন তরই হও, তোমার চাল চলন আচার ব্যবহার যতই পঙ্কিল হোক না কেন, আদর্শে আপ্রাণ হইয়া, যাহাতে কোনো প্রকারেই তাহাকে কোনরূপ অপঘাত স্পর্শ না করে, এমনতরভাবে তোমার জগৎ পারিপার্শ্বিকে তাহার প্রতিষ্ঠায় উদ্দাম হইবে। দেখিও যাহা কিছু পাপ, যাহা কিছু আবর্জনা, সমস্তই ক্রমে ক্রমে ঝরিয়া পড়িবে, দীপ্ত হইবে, উজ্জ্বল হইয়া সবাইকে উজ্জ্বল করিয়া তুলিবে। আর শুনিতে পাইবে সবার অন্তর নিহিত চেতনা তোমাকে লক্ষ্য করিয়া উচ্চারণ করিতেছে, শান্তি শান্তি শান্তি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।